আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে সোহেল ভাইয়ের খামারে আবার আসছি, কারণ হচ্ছে আজকে গাজীপুর থেকে দুজন লোক আসছে, তারা সোহেল ভাইয়ের খামার থেকে ছাগল কিনবে। আর অলরেডি সোহেল ভাই চাচ্ছে যে তার খামারে 100 ছাগল সে পালন করবে এবং এর অধিক যে ছাগলগুলো আছে সে কন্টিনিউ বিক্রি করছে। তার এখানে 80টি ছাগল আছে যারা বাচ্চা দেয়। তো আপনি লক্ষ্য করেন 6 মাসে যদি 80টি করে বাচ্চা হয় তাহলে কিন্তু বছরে প্রায় 160টির মতো বাচ্চা হয়। তো সে যদি 100 পালন করে সেক্ষেত্রে কিন্তু বছরে তাকে 160টি ছাগল বিক্রি করতে হয় এবং সেখান থেকে তার প্রফিট আসে। তো সেই কারণেই সোহেল ভাই বিক্রি করতেছেন এবং তার নতুন আরেকটি খামারের জন্য সে কাজ হাতে নিয়েছেন অলরেডি। তো আমরা নেক্সটে তার সেই খামারের ভিডিও আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর এছাড়াও যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা যথেষ্ট আন্তরিকতার সহিত আপনার কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে সোহেল ভাইয়ের ছাগলের খামার যে ঘরটি, এখানে কিন্তু মাটি থেকে প্রায় 3 ফুট প্লাস আর কি, প্রায় 4 ফুট উনি উঁচা রাখছেন মাটি থেকে। তো আপনারা 3 ফুট রাখলেই এনাফ। তো আপনারা যদি একটু বেশি রাখতে চান তাহলে কোনো সমস্যা নেই। এখানে মাটি থেকে 4 ফুট উঁচু উনি রেখেছেন। আর হলো ভিতরে যে পাটাতন করেছে সেটা হচ্ছে আপনার কাঠ দিয়ে, এটা এখানে বাঁশ ব্যবহার করেন নাই। তো যদিও আজকে ওনারা আসতে একটু দেরি করে ফেলেছে, এই জন্য একটু সন্ধ্যা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আলোর স্বল্পতার কারণে ভিডিওর কন্টেন্ট হয়তো ভালো হচ্ছে না। তারপরে আমি চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে দেখানো যায়। এগুলো হচ্ছে সব সোহেল ভাইয়ের ছাগলের সব খামারের ছাগল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আপনার একটু নামটা যদি একটু পরিচয় দিতেন। আমার নাম আবুল কালাম। হ্যাঁ, মোহাম্মদ আবুল কালাম আজাদ। জি, আপনি কোথা থেকে আসছেন? আমি গাজীপুর থেকে আসছি। জি, তো আপনি এখানে সোহেল ভাইয়ের এখান থেকে কি ছাগল নেওয়ার জন্য আসছেন? হ্যাঁ, ছাগল নেওয়ার জন্য আসছি। আচ্ছা, তো আপনি এখানে খামারে আসার পরে এই খামার সম্পর্কে আপনি যদি একটু মতামত বলতেন যে খামারটা কীরকম আপনি দেখতেছেন। আর খামারটা আসলে অ্যাকচুয়ালি ওই সোহেল ভাই যে করছে আধুনিক পদ্ধতি করছে। হ্যাঁ হ্যাঁ, এবং ওনার ফিনিশিংগুলো খুব আমার কাছে ভালো লাগছে। এবং এখানে পরিবেশটাও সেরকম করে রাখছে যে খোলামেলা পরিবেশ আছে, জায়গাও বেশি আছে, যার জন্যে ভালোই, সব মিলিয়ে ভালোই লাগলো। আচ্ছা, তো আপনি এখানে সোহেল ভাইয়ের খামারে যে ছাগলগুলো দেখতেছেন, এখানে কোনো অসুখ বিসুখ আছে বলে আপনার মনে হয়? এখন তো সব ভালোই দেখা যাচ্ছে, কিন্তু কথা হলো ছাগল এইগুলা পশু প্রাণী সিজন চেঞ্জ হইলে ছোটোখাটো ঠান্ডা লাগবে। মানে এখন কিন্তু বর্তমানে যেগুলো আছে সব সুস্থ, তাই না? এখন আছে, মোটামুটি সুস্থ আছে। হ্যাঁ, দেখতে কারণ একটা সবল খামারি হতে গেলে প্রথমত আপনাকে ছাগলগুলোকে সুস্থ রাখতে হবে। এই জন্য নিয়মিত ভ্যাকসিন করতে হবে। আর যে সকল খামারে নিয়মিত ভ্যাকসিনেশন করা হয় তাদের ছাগলগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকে। তো এখান থেকে যে আপনি ছাগলগুলো নিতেছেন, তা আপনি কি স্যাটিসফাইড যে আপনি ভালো ছাগল? হ্যাঁ, আমি খুশি। যাক, আলহামদুলিল্লাহ, আমি খুশি। তো আপনি যারা নতুন খামারি, যারা মানে খামার করতে চাইতেছে, তো তারা তো প্রথমেই কিন্তু হাটে থেকে যখন ছাগল কিনা শুরু করতে চায় তারা কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়ে, কারণ তাদের এখানে আপনার ছাগলের রোগ বালাই থাকে। তো যারা নতুন খামারি করতে চায় তাদের জন্য আপনি কি পরামর্শ দেন? এরকম আমার পরামর্শ হচ্ছে, আমি একজন নতুন খামারি, তারপর আমি সবসময় চিন্তা ভাবনা করছি যে কিভাবে নেগেটিভ পজিটিভ দুটোটা আমি চিন্তা ভাবনা করছি, যে ভালো কোনটা খারাপ কোনটা। আমি অনেক নেগেটিভ যেসব খামারি লস হয়েছে, কিসের জন্য লস হয়েছে ওগুলোও দেখছি। আবার যেগুলো নাকি ভালো লাভ হয়েছে সেগুলো দেখছি। কিন্তু কথা হয়েছে আমার আশেপাশে অনেক বাজার আছে, তাই ওদিক থেকে না নিয়ে আমি অনেক দূরের থেকে এসে খামার থেকে নিতেছি। কারণ খামারে সবসময় তাদের ভ্যাকসিনেশনটা দিয়ে রাখে, আর রোগবালাই টিকা টোকা এগুলো সম্পূর্ণ আর কি একটা থাকে, মোটামুটি পরিবেশে থাকে। আর হাট বাজার থেকে কিনলে ওগুলো রোগ সুখ থাকে, অন্যগুলো আরও হয়, রোগ সুখ হয়। একটা যদি রোগ ছড়ায় এটাতে আরও অন্যগুলো রোগ হয়। তো আপনি আজকে কতগুলো ছাগল নিতেছেন এখান থেকে? আমি 10টা নিতেছি ব্ল্যাক বেঙ্গল, আর 5টা নিতেছি আপনার ক্রসের।
15টা নিতেছি। এটা নিয়ে আপনি শুরু করতেছেন প্রথমে? হ্যাঁ হ্যাঁ, শুরু করতেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি শুরু করেন, আশা করি আপনি সাকসেস হবেন। দোয়া আসসালামু করবেন। আলাইকুম। ওকে, তাহলে সোহেল ভাই হইলে আপনি একটু গাড়ি কাছে যান ভাই, আচ্ছা আপনি একটু গাড়ি কাছে যান। ঠিক রে? হ্যাঁ, আসসালামু আলাইকুম সোহেল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আজকে কয়টা ছাগল বিক্রি করতেছেন? আপনার 15টা ছাগল আর একটা আলাম পাঠা। আচ্ছা, 16টা মোট। 16টা ওনারা কোথা থেকে নিতে আইছে? গাজীপুর থেকে। গাজীপুর থেকে। হ্যাঁ তো সোহেল ভাই, শুনলাম আপনি নতুন আরেকটা খামার নাকি করতেছেন এটার পাশাপাশি? হ্যাঁ, আমার নতুন একটা ফার্ম করছি, ঠিক আছে। ওন থেকে আপনার হলাম অনেক ছাগল আছে, হ্যাঁ হ্যাঁ। তো ওন থেকে কিছু আইন আর কি যে ফার্মে হলাম আনছি, ঠিক আছে। ওন থেকে বিক্রি করে তার ফেলাছে মানে আর কি। আপনি এটা সহ আরো একটা করতেছেন, মানে দুইটা খামার আপনি অলরেডি কাজ মানে শুরু করছেন? হ্যাঁ, হ্যাঁ। আরেকটা কাজ শুরু করছেন? একটা কাজ শুরু করছি। আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনার এখানে টোটাল কতগুলো ছাগল আছে? এখন আপনার এই যে 300-র মতন ছাগল আছে, ঠিক আছে। আচ্ছা, অনেক আচ্ছা। বিক্রি করুন যাবো, সমস্যা নেই। আমি মোটামুটি আপনার 2 ফার্মে 150 ছাগলের মতন রাখে বাদ বাকি, ঠিক আছে, কিছু ছাগল আর কি বিক্রি করবো। হ্যাঁ, কারণ আপনি যদি 100টা ছাগলও যদি আপনার বাচ্চা দেয়, আপনার তো দেখ 6 মাস গেলে 200 কমপক্ষে বাচ্চা আসে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এক বছরে তো 400 বাচ্চা আসে। এই জন্য আপনি কিছু বিক্রি টিক্রি করে আবার রাখিয়ে দেন নাকি এরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোটামুটি আমরা আপনার দেখলাম এখানে প্রথমে শুধু দেখলাম ঘাসের কিছু কাটিং করতেছেন, এটা কি ওনারাই নিবে ঘাসের? হ্যাঁ, ওনারাই নেবে। আচ্ছা। তারপর আপনার ধরেন আমার বাচ্চা ছাগলের বাচ্চা আপনার প্রতিদিন হইবার লাগছে, হ্যাঁ, ঠিক আছে। যেমন আপনার কালকে আপনার বাচ্চা দিছে আপনার হলো 4টা, এরকম মোটামুটি প্রতিদিন 3টা 4টা করে বাচ্চা দেয় প্রতিদিন। আপনি তো মোটামুটি কন্টিনিউ এরকম ছাগল আপনার কাছ থেকে মানুষ পরামর্শ নিতেছে, আপনার ছাগলের বিভিন্ন চিকিৎসার কথা আপনি বলে দিতেছেন। তো নতুন খামারিদের জন্য আপনি আবার আজকে কিছু বলে দেন, কিছু বলেন আর কি। নতুন খামারি আসলে যারা শুরু করবে, আমি মনে করি ফার্ম থেকে নেওয়াটাই অনেক ভালো। কোনো রোগ টোগ কোনো কিছুই হবে না, ঠিক আছে। জি জি। তো এর থেকে নিলে বোধহয় কোনো সমস্যা আপনার হবে না। কারণ আপনার কাছ থেকে যদি নেয়, তারা আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারবে যে কিভাবে ছাগলকে লালন পালন হ্যাঁ করতে হ্যাঁ, হয়। যে কোনো এতে সময়- মনে করেন ছাগল আমার কাছ থেকে নিক বা অন্য একটা ফার্মের থেকে নিক, ঠিক আছে, জি, জি। তাদের যেন থেকে ভালো লাগে যে কোনো একটা ফার্ম থেকে নেওয়াটা আর কি যারা ভালো। নতুন শুরু করবে তাদেরকে আপনি পরামর্শ দেন, তারা যেন যে কোনো খামার থেকে ছাগল কিনে। খামার থেকে ছাগল কিনে, হ্যাঁ। আচ্ছা। তা আর কিছু মানে বলবেন কি? না, আর কি বলবো আর। আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন। তো চলেন আমরা আপনি ছাগলকে ডেলিভারি দিয়ে দেন, আমরা একটু দেখি। আচ্ছা, ঠিক, চলেন। এই যেগুলি বানছি এগুলি বাচ্চা তো আপনি পেয়ে যাবেন। এটা তো বাচ্চা থাকলে হয়েছেই। আপনি ফুল 15 দিন 1 মাস যাইব আবার ফিরা করব আপনি সর্বোচ্চ হলেন 1 মাস। 1 মাসের উপরে আবার মনে খাবার বড় আর আছে ঘরে আর আছে বাইক চালা কি করে নিয়ে যাবেন? নিয়ে যান। যে কোন আছে নিয়ে যান এমনি। ও মার্ক আপনার ওই পেলে কোনো মাছ নেই। কিভাবে বুঝবো আমি, বলেন। কোয়ালিটি আলাদা, দেখলেই তো বুঝতে পারবেন। ছাগল তো কোয়ালিটি আলাদা। এলে খাতারে এই উঠা না ধরে রাখতে পারো খাইলে তুমি ধরে দেবো না ভাই
ভালো করে বেঁধেন তারপরে গোড়া দিয়ে নিয়ে দেন